আসসালামু আলাইকুম। এই যে আমার মিঠুর গুড মর্নিং হয়েছে। মিঠু বলে দাও গুড মর্নিং। বলো, বলতেছে না কেন? আমার মিঠুর সকাল হয়েছে, বলো গুড মর্নিং। এই বলো, ও আমার মুখ দেখতে পাচ্ছে না। বলো বলো, এই তো বলে দিয়েছে, আবার বলো। এই যে আরেকজন চলে আসছে। মিঠু, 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 Biz অনেকক্ষণ ধরে আছে। মিঠু। যাও উঠে যাও, যাও যাও। যে আরেকজন চলে এসেছে। মিঠু, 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 কথা শোনে কিভাবে? মিঠু, মিঠু, জান্নাত কই? খোঁজো খোঁজো, ওদিক ওদিক। ও যে জান্নাত। মিঠু, মিঠু। 10 মিনিট পর গেল।